আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে দিচ্ছি আমরা খুবই অল্প প্রাইসে 14700 টাকায় ফ্রি ফায়ার প্যাকেজ দিচ্ছি এবং এই প্যাকেজে পাচ্ছেন আপনি মনিটর সহ, উইথ মনিটর সহ পাচ্ছেন, সাথে পাচ্ছেন কিবোর্ড এবং মাউস, লাইটিং, RGB লাইটিং পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। উইদাউট মনিটর ছাড়াই প্যাকেজটির গিগাবাইট মাদারবোর্ড দিয়ে নিলে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 11500 টাকা। ইসোনিক মাদারবোর্ড দিয়ে নিলে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 12000 টাকা। স্পেশালি রমজান উপলক্ষে থাকে ডিসকাউন্ট অফার এবং যারা আসলে অল্প বাজেটের ভিতরে যারা একটা পিসি বিল করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজি এবং ফ্লান্সিং যারা করতে যাচ্ছেন, স্পেশালি এই প্যাকেজটি তাদের জন্য। ভিডিওটি কোনো রকম না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটি দিচ্ছি, ভিডিওর শুরুতে বলেছিলাম এই প্যাকেজটি দিচ্ছি আমরা মাত্র মনিটর সহ 14700 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে দিয়েছি Core i5 এর 4th জেনারেশন 4570 মডেলের একটি প্রসেসর, 4 কোর 436 MB ক্যাশের একটি প্রসেসর, 3.20 GHz স্পিড আপ টু 3.60 GHz স্পিড। নরমালি কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত এই প্রসেসরগুলি ভিউয়ার্স খোলাই আসে। ম্যাক্সিমাম ভিডিওতে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করি ভিডিওটাকে খুব সুন্দর করে তোলার জন্য, কিন্তু খোলা হলেও কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 1 বছর। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, 14500 টাকা যে প্যাকেজটি থাকছে এটাতে মাদারবোর্ড থাকবে আমাদের গিগাবাইটের মাদারবোর্ড দিয়ে। গিগাবাইটের H81 একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটি হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। মাদারবোর্ডটিতে আপনি 4th জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ Core i3, Core i5, Core i7 সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে, এবং এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 2 বছর, অর্থাৎ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর। কেউ যদি চান যে কোরিয়ান মাদারবোর্ড না নিয়ে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে আপনি ইসোনিক এই মাদারবোর্ডটি নিতে পারেন। H81DA1 এর মডেলের একটি মাদারবোর্ড, ব্র্যান্ড নিউ একদম ইনটেক মাদারবোর্ড নিতে পারবেন চাইলে এই প্যাকেজের সাথে মাত্র 500 টাকা অ্যাড করে। ইসোনিকের H81DA1 মডেলের একটি মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটিতে আপনি এই মাদারবোর্ডটিতে 4th জেনের সকল প্রসেসর সাপোর্টেড, প্লাস হচ্ছে BGA পোর্টের পাশাপাশি আপনি HDMI পোর্টও পেয়ে যাচ্ছেন। NVMe স্লট তো থাকছে, চাইলে 2 থেকে 3টা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। র্যামও 2টা ব্যবহার করার সুযোগ থাকছে। গিগাবাইট থেকে যদি আপনি ইসোনিকে আসেন, ব্র্যান্ড নিউ হওয়ার কারণে কিন্তু আপনার 500 টাকা দাম বেড়ে যাবে, অর্থাৎ 12000 টাকা কিন্তু টোটাল প্যাকেজ হবে মনিটর ছাড়া। মনিটর সহ অলমোস্ট হয়তো 500 টাকার মতো টোটাল প্যাকেজের সাথে আপনার অ্যাড হবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডের আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন হচ্ছে 1 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র‍্যাম হিসেবে রেখেছি ওলিওল ব্র্যান্ডের DDR3 8GB 1600 MHz এর একটি র‍্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র‍্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর। যেহেতু আমরা 8GB র‍্যাম রেখেছি, 8GB র‍্যাম হওয়ার কারণে কিন্তু আপনার এই প্যাকেজে পিসি বিলটা করার পরে অলমোস্ট 4GBর মতো একটা গ্রাফিক্স শো করবে এভরিথিংলি। যারা আসলে ফ্রি ফায়ার, পাবজি খেলেন, ফ্লান্সিং যারা করতে যাচ্ছেন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো যারা করেন, উইন্ডোজ 10 এবং 11 যারা দুইটা ইউজ করতে চাচ্ছেন, সম্পূর্ণ সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই প্যাকেজের সাথে। এবং এই র‍্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে হচ্ছে 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেক ব্র্যান্ডের 128GB SATA SSD রেখেছি এই পিসি বিল্ডের সাথে। SSD-র ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর, তাও আবার ইনস্ট্যান্ট, একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি OBO ব্র্যান্ডের 180 মডেলের একটি কেসিং, এবং সামনে পাচ্ছেন 2টি RGB ফ্যান, সাইডে পাচ্ছেন অ্যাক্রিলিক গ্লাস, এবং 2টি RGB ফ্যানের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি USB পোর্ট, USB 2 পোর্ট থাকছে 2টা, এবং সাউন্ড পাওয়ার পোর্ট এবং রিস্টার্ট পোর্ট তো থাকছেই। খুবই চমৎকার লেভেলের এই কেসিংটি, অফিশিয়াল লেভেলের কেসিং ছিল এটা, কিছুটা কাস্টমাইজ করে কিন্তু খুব চমৎকার একটা লুক দেওয়া হয়েছে। এবং সাইডে পাচ্ছেন অ্যাক্রিলিক গ্লাস। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট হয় 2টা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যার যেটা চয়েস হয় সেটাই কিন্তু এই প্যাকেজের সাথে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা ইউন ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটির এই প্যাকেজের সাথে থাকবে, এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছর। উইদাউট মনিটর ছাড়া এই প্যাকেজটির গিগাবাইট মাদারবোর্ড দিয়ে নিলে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 11500 টাকা। ইসোনিক মাদারবোর্ড দিয়ে নিলে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 12000 টাকা। এবং এই প্যাকেজের সাথে আপনি চমৎকার যে কিবোর্ডটি হাতে দেখতে পাচ্ছেন GTX 300 মডেলের এই কিবোর্ড মাউসটি থাকবে সম্পূর্ণ ফ্রি, এবং এই কিবোর্ড মাউসটি নরমালি প্রাইস হচ্ছে 900 টাকা, এবং হচ্ছে 8GB লাইটিং এই প্যাকেজের সাথে রাখা হয়েছে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, 17 ইঞ্চি মনিটর দিয়ে এই প্যাকেজের প্রাইস রেখেছি আমরা অনলি 14700 টাকা। 17 ইঞ্চি মনিটরটি নিতে পারবেন আপনি আমাদের থেকে এই প্যাকেজের সাথে। সেক্ষেত্রে মনিটরের প্রাইস সহ আপনি টোটাল প্যাকেজ সেটআপ কমপ্লিট হয়ে যাচ্ছে আপনার 14700 টাকায়। যদি কেউ 19 ইঞ্চি মনিটর নেন, 19 ইঞ্চি মনিটর দিয়ে প্রায় প্যাকেজটির প্রাইস চলে আসবে আপনার অলমোস্ট 15700 টাকা। কেউ যদি ইনসোনিক দিয়ে নেন সেক্ষেত্রে হয়তো 500 টাকা দাম ভেরি করবে।
ভিউয়ার্স এই প্যাকেজের পাশে আমরা আরো একটি মনিটর রেখেছি, এটা হচ্ছে আপনার পিসি পাওয়ারের 22 ইঞ্চি একটি মনিটর, পিসিএম মডেল 22GW, এবং এটা 22 ইঞ্চি হোয়াইট কালার একটি মনিটর, 100 হার্টজ গেমিং একটা মনিটর, এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ থাকবে না, এবং একদমই নেনো বেজেললেস এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 9000 টাকা। অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। কেউ যদি চান যে কারো বাজেট একটু বেশি আছে, 12,500 টাকার সাথে আপনি 9000 টাকা অ্যাড করে অলমোস্ট 21,000 টাকা হলেই কিন্তু আপনি এই সুন্দর মনিটর সহ একটা চমৎকার একটা পিসি বিল্ড করতে পারবেন। ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন, এবং ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, পাওয়ারল্যান্ড ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। শপ নাম্বার হচ্ছে 846 সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই প্যাকেজের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদেরকে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে, বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। আর যদি সুযোগ হয় আপনি সরাসরি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।